হ্যালো গাইস, আমরা আজকে চলেছি একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আমার বৌদি ওখানে আখ কাটছে, চলো ওখানে হচ্ছে এই কয়েদি বেলটা দিয়ে একটু উল্লু বানাই। কয়েদি বেলটার ভিতরে আছে গোবর। চলো তুই সত্যি যা যা যা, আমার জন্য নুন লঙ্কাটা নিয়ে তো একটু অনেক নুন নিয়ে আসছিস, নিয়ে ফাটাইতে হবে। কি সত্তরে বেলটা, এটা কি? এটা বেলের বদলে কি গোবর দিয়েছিস? তুই এরকম আমার সঙ্গে প্র্যাঙ্ক করলি? আমি বুঝতেই পারলি রে। মাখাও।